ছাদের ওপর গাছপালা নয়, গরু ছাগল হাঁস মুরগির ফার্ম। রাজধানীর বাস্তবতায় অনেকটা অবাস্তব মনে হলেও এটাই সম্ভব করেছেন পুরান ঢাকার বাবুবাজারের ব্যবসায়ী শারাফাত আলী কোহেল। ইসমাইল হোসেনের তোলা ছবিতে ব্যতিক্রমী এই উদ্যোগ তুলে ধরেছেন মনিরুল ইসলাম মিন্টু। নিয়েছিলাম। জি, এটা অনেকটা হরিণের মধ্যে দেখাচ্ছে, গারুল পাঠা, ডেঞ্জারাস। পৌনে ৮ কাঠার উপর ৬ তলা বাড়ির ছাদ। উচ্চশিক্ষিত ব্যবসায়ী শারাফাত আলী কোহেল এ ছাদই সাজিয়েছেন দারুণ পরিকল্পনায়। ছোট কয়েক ভাগে ভাগ করে রড দিয়ে বানিয়েছেন গরু ছাগলের খোয়াড়। ৩টি খোয়াড়ের একটিতে গরু আর দুটিতে পালন হচ্ছে ৯০টি ছাগল। এর বেশ কয়েকটির জন্ম খামারেই। কয়েকটি পাঠার আকার রীতিমতো ছোটখাটো গরুর মতো। প্রতিদিনই কয়েক কেজি দুধ দেওয়া এসব গরু ছাগলের নামও কম চমৎকার নয়। এই তাবারক এগ্রোতে আসার পরপরই কিন্তু শারাফাত আলী কোহেল ভাই তিনি বলছিলেন যে এই ছাগলটি হয়তো দু একদিনের মধ্যেই বাচ্চা প্রসব করবে, এবং আমরা কাজ করার এক ফাঁকে কিন্তু দেখলাম যে আসলে সত্যি ছাগলটি একটি বাচ্চা প্রসব করলো। শুধু গরু ছাগল নয়, গ্রামের মতোই ছাদ খামারে আছে হাঁস মুরগিও। ৪৫টি দেশি হাঁস মুরগির জন্য বানানো হয়েছে চৌবাচ্চাও। ৬ তলার উপর যেন গ্রামের ছোট্ট এক চিরায়িত খামার। লকডাউনের মধ্যে পরে কিছু করা ছিল না, এদেরকে একটু সময় দিতাম। এর মধ্যে ছাগল থেকে বাচ্চা হলো, 2টা বাচ্চা পেলাম। ওর থেকে আরও আগ্রহ বাড়লো। গরু তোলার পর গরুর থেকে মোটামুটি 18-19 কেজি দুধ পেলাম। পাওয়ার পর আগ্রহ আমার আরও বেড়ে গেলো। শহরে তো আর ঘাস নেই, তাতে কি ভুসির পাশাপাশি শাকসবজির ফেলে দেওয়া অংশ বাজার থেকে কিনে এনে খাওয়ানো হয়। একটা বছর সে যদি কন্টিনিউয়াস দেখে, করে, শিখে, তাহলে সে নিজের থেকে বুঝতে পারবে তার কতটুকু যেতে হবে। কবুতর সহ আছে নানা ধরনের পাখিও। সবই যখন আছে, একটি বাগান না হলে কেমন হয়? ৬ তলার উপর 7 তলার অর্ধেক অংশ জুড়ে ছাদ বাগান। করোনার শুরুতে শখের বসে এই খামার গড়ে তুললেও শারাফাত আলী কোহেলের চোখ এখন বাণিজ্যে। আর আমার এখানে যে ষাঁড় বাচ্চা আসবে, এগুলোকে আমি এখানে বড় করব। একটা পর্যায়ে দেখা যেতে আমার এখানে সেটআপটা চলে আসবে আর কি। যেমন আমার এখানে মূলত 3টা গাই আমার কিনা ছিল, এখন সব মিলে আমার 7টা হয়েছে। মনিরুল ইসলাম মিন্টু, ATN নিউজ, ঢাকা।